Hey guys, I am back with another video. ওকে, তো ডুড ফাইনালি শুরু হয়ে গেল আজকের ভিডিও। আর আমি তোমাদেরকে বলি ডুড, আজকের ভিডিওটা শুরু হচ্ছে দুপুরবেলা, ঠিক 1টা বাজেনি এখনো, 1টা বাজতে যখন 10 মিনিট বাকি তখন। ওকে, আমি অ্যাকচুয়ালি ঘড়ি পরে আসিনি, তো ওটাই। আর আজকের ভিডিওতে কি হবে? আজকের ভিডিওতে এক্সপ্লেন হবে। ওকে, কালকের দিনটা কালকে সন্ধ্যার পরে আমি গেছিলাম এক জায়গাতে নান রুটি আর গ্রিল খাইতে। তো ওখানে যে কি ভিডিও করলাম কি করলাম না, কেমন ছিল খাবার দাবার, খাবারের ভিডিও, জায়গা, পরিবেশ সব কিছু আমি ভিডিও করে রেখেছি। তারপরে আমি আবার ফ্রেশ হওয়ার জন্য বাথরুমেও গেছিলাম, ওটারও ভিডিও করে রেখেছি ডুড। তারপরে আমি কিসে করে গেলাম ওটার ভিডিও করে রেখেছি ডুড। তো এখন আমি তোমাদেরকে সব কিছু দেখাবো। ওকে, এক্সপ্লেন করবো। তো ওটাই তো তো কালকের দিনটা কি হয়েছিল শোনো। কালকে অ্যাকচুয়ালি হঠাৎ করে প্ল্যান হয়েছে, সাডেন প্ল্যান হয়েছে যে আমরা সন্ধ্যার পরে নান রুটি আর গ্রিল খাবো। অ্যাকচুয়ালি তোমরা যারা যারা জানো তারা জানো যে রাজশাহীতে ইদানিং ওয়েদার অনেক বেশি খারাপ হয়ে আছে। ওকে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ে না ডুড, একটা সব সময় টিপ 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 করে বৃষ্টি পড়ছে না, এই ওয়েদার। ওকে, সব সময় বৃষ্টির উপরেই আছে আর কি রাজশাহী। তো এরকম বৃষ্টির দিনে সব বন্ধুরা মিলে যদি কেউ কখনো খিচুড়ি টিচুড়ি খাওয়া যায় বা চা খাওয়া যায় বা এরকম নান রুটি গ্রিল একটা আড্ডা মারা যায় যদি বন্ধুরা মিলে, তাহলে আর কি ব্যাপারটা খারাপ হয় না। তো এই জন্যই আমরা সবাই প্ল্যান করলাম যে আজকের দিনটা আমরা একসাথে নান রুটি আর গ্রিল খাবো আর আড্ডা মারবো। তো এটাই। আর এখন অ্যাকচুয়ালি বাইরে বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো একটু আওয়াজ পাচ্ছ। তো যাই হোক, প্ল্যান যেটা ছিল সেটাই হলো। আমি চলে গেলাম, আমার একটা ফ্রেন্ড এসেছিল আমাকে রিসিভ করতে, তো আমি তার বাইকে করে চলে গেলাম। কোথায়? রেস্টুরেন্টের উদ্দেশ্যে বেবি। তো ওটাই। তো যাই হোক, আমি যখন ফোন বের করে ভিডিও করছিলাম না, তখনই বৃষ্টি পড়া আবার শুরু হয়ে গেছিল। ওকে, বৃষ্টি পড়ছে পড়ছে পড়ছে, কাল রাত থেকে এখনো স্টিল বৃষ্টি পড়ছে, জানো? তোমার আওয়াজ পাচ্ছ? এটা বৃষ্টির আওয়াজ, লিটারালি এখনো বৃষ্টি পড়ছে। আবার আমি এখন একটু বাইরেও যাবো, আমার একটু কাজ আছে, আর্জেন্টলি আমাকে বের হওয়া লাগবে। তো যাই হোক, সেটা ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে কি জানো, যে আমি যখন ওখানে আমি যখন বাইকে ছিলাম, তো বাইকে ভিডিও করছিলাম তখনই হুট করে বৃষ্টি পড়া চালু হয়ে গেল। তো আমি আবার তাড়াহুড়া করে এই হুডি পরেছিলাম, তো এই হুডির পকেটে আবার ঢুকাই নিয়েছিলাম ফোনটা, কারণ বুঝতে তো পারছো, কারণ ওয়াটারপ্রুফ না আমার ফোন। তো ওটাই। যাই হোক, তারপরে আমরা যখন গেলাম, আমরা রেস্টুরেন্টে গেলাম, তো আর ততক্ষণে আর কি আমাদের মাথা টাথা ভিজে গেছিল। তো আমরা তাড়াতাড়ি করে রেস্টুরেন্টে গেলাম, যে আমরা একটু ফ্রেশ হলাম রেস্টুরেন্টের বাথরুমে। দেখো, তো ওটাই। অ্যাকচুয়ালি মানুষ হয়তো আমাকে না পাগল বলবে। ওকে, যে আসলে এই ছেলেটা কি করে, প্রত্যেকদিন এদিক সেদিকে যায়, খাওয়া দাওয়া করে আর ভিডিও বানায়, আবার বাথরুমে যায় যখন ফ্রেশ হয় ওটারও একটা ভিডিও বানায়, এই ছেলেটা কি করে? তো আমি তোমাদেরকে বলি ডুড, আমি কি করি, আমি ডেইলি ব্লগ করি, আর আমি তোমাদেরকে ভালোবাসি বিধায় আমি যা অ্যাক্টিভিটি করি আমার ফ্রেন্ডসদের সাথে, ফ্যামিলির সাথে, সবকিছু আমি তোমাদের সাথেও শেয়ার করি। ওকে, তো ওটাই ডুড। অ্যাকচুয়ালি কালকে দিনটা আমরা নান রুটি আর গ্রিল খেয়েছি। তো নান রুটি আর গ্রিল এটা আর কি অনেক বেশি ভালোই ছিল। অ্যাকচুয়ালি গ্রিলের সাইজটা অনেক বড় ছিল। ওকে, আর দামও অনেক বেশি, 500 টাকা, পুরো একটা গ্রিল 500 টাকা। ওকে, যেখানে অন্য অন্য জায়গায় একটু কমই পড়ে আর কি, 500 টাকার একটু কম। তো যাই হোক, ওদের যেরকম বড় সেরকম দামও বড়। ওকে, তো ওটাই ডুড। অ্যাকচুয়ালি আমরা নান রুটি আর গ্রিল নিয়েছিলাম, আবার ডিও নিয়েছিলাম। তো সবকিছু আমি তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে তোমরা একবার প্লেসটা একটু দেখে ফেলো।
তো ওটাই অ্যাকচুয়ালি এই প্লেস এটা একটা আরেকটা রেস্টুরেন্টের শাখা, ওকে। তো আমি এই শাখাটাতে প্রথমবার গেছি, এর আগে কোনোদিন আমি যাইনি। বাট তার মানে যেটা মেন যেটা ওদের চাইনিজ রেস্টুরেন্ট, আমি সেখানে অনেকবার গেছি, অনেকবার। আমার অনেক ভিডিও পড়ে আছে। তো ওটাই, তো এটা এখন তোমাদের জন্য আমি চ্যালেঞ্জ, যে তোমরা যারা যারা বলবা যে কোন রেস্টুরেন্টে গেছিলাম, তাদের সবাইকে আমি নিয়ে যাই নান রুটি আর গ্রিল খাওয়াবো, ওকে। ইয়া, কথা থাকলো। তো ওটাই, তো তোমরা অবশ্যই কমেন্ট করে ফেলো তাড়াতাড়ি তাড়াতাড়ি ডুড। আর এখন চলো যাই, তোমাদেরকে একবার আমি দেখাই দিই। খাবার চলে আসলো, ততক্ষণে খাবারের নান রুটি আর গ্রিলের চেহারাটা তোমরা একবার দেখো। তো ওটাই ডুড, অ্যাকচুয়ালি যখন আমরা খাবার খাচ্ছিলাম না, তখন অ্যাকচুয়ালি আমরা ডিউ কিছু অর্ডার দিয়েছিলাম না। আই মিন সবাই 7 আপ অর্ডার দিয়েছিল আর আমি একাই ডিউ অর্ডার দিয়েছিলাম। তো আমি ওটাই বলছি যে যখন আমরা খাবার খাচ্ছিলাম, মানে খাবারে যখন অর্ডার দিয়েছিলাম, তখন আমরা শুধুমাত্র নান আর গ্রিল অর্ডার দিয়েছিলাম। কারণ আমরা ভাবলাম যে ডুড, এরকম শীতের মধ্যে কে ডিউ খাবে, কে অত মানে ঠান্ডা কোকা কোলা হ্যান ত্যান এগুলো সব খাবে। তো বাট যখন আমরা খাইতে লাগলাম না, তখন বুঝলাম যে আসলে রুট দরকার ছিল, কারণ মিউনিস ছিল অনেকগুলা। তার উপর আবার আমি আলাদাভাবে আবার পিরিচে করে অনেকগুলো মিউনিস দিয়েছিল। তো খেতে খেতে আমাদের মনে পড়লো যে না, একটা ডিউ অর্ডার দেওয়া দরকার, ওকে। ইয়াপ, তো যাও, খাবারের একটা ছোট ভিডিও করে রেখেছি, তোমরা ওটা দেখো। অ্যাকচুয়ালি ডুড, তোমরা অনেকে মানো চাই না মানো, আমি অনেক কয়েক জায়গাতে খাওয়া দাওয়া খেয়েছি। তোমরা অ্যাকচুয়ালি জিনিসটা তোমরা খেয়াল করোই যে অ্যাকচুয়ালি আমি কত জায়গাতে যাই, কত রেস্টুরেন্টে খাই, কত কি খাই। বাট তোমরা একটা জিনিস দেখবা যে সব সময় কিন্তু আমি সব খাবারের সুনাম করি না, ওকে। বাট এই খাবারটা সুনাম করার যোগ্য। এই কয়েকদিন আগে আমি যেমন গেছিলাম ইয়েতে, কোথাও একটা পিৎজা খেতে গেছিলাম, নাম বলছি না। তো পিৎজাটা কেমন জানি একটু প্যাঞ্চা টাইপের ছিল, তারপরে কাশ্মীরি হ্যানতেন পটেটো ওয়েজেস দিয়েছিল, ওটাও তো আমার একটা ভালো লাগছিল না আমার কাছে পার্সোনালি। তো যাই হোক, এটাই হচ্ছে কথা, আমি যা বলি সত্যি বলি সব সময়। এটা এটা নান গ্রিলটা ভালো ছিল, ওকে। নান গ্রিলটা লিটারালি ভালো ছিল। আর অ্যাকচুয়ালি কেন জানি এদের যে মেন, এটা হচ্ছে বাংলা শাখা, এদের একটা চাইনিজ শাখা আছে, চাইনিজ শাখা নান গ্রিল খাবার দাবার আমার কাছে ভালোই লাগে, হালকা পাতলা। তো ওটা এই জন্যই আমি এত বেশি যাই ওদের ওখানে। তো ওটাই ডুড। হ্যাঁ, তো যাই হোক, সব কিছু খাওয়া দাওয়া শেষমেশ করার পরে খাবারের মাঝে অ্যাকচুয়ালি ডিউ এসেছিল, তো আমি অল্প অল্প করে খেয়েছি। খাওয়ার পর একটু ভিডিও করব দেখে রেখে দিয়েছিলাম ডিউটা দিয়ে, তোমাদের সাথে খাবো বলে, ওকে। তো ডিউ খাওয়ার একটা ভিডিও করে রেখেছি, দেখো। তো ওটাই ডুড, তো যাই হোক, ওখান থেকে বের হলাম, আই মিন খাওয়া দাওয়া। তো ওটাই ডুড, তো যাই হোক, ওখান থেকে খাবার দাবার সবকিছু শেষ টেস করার পরে ওখান থেকে যখন বের হলাম, বের হওয়ার সময় আমি একটা ছোট্ট একটা ভিডিও করে রেখেছি, ওকে। ইয়া, তো চলো এখন আমি তোমাদেরকে ওই ছোট্ট একটা ভিডিওটাও দেখাই দিই। আই মিন ভিডিওটা কিসের ছিল জানো, মানে সিঁড়িতে যখন নামছিলাম না, তো সিঁড়ির উপরে একটু লাইটিং মাইটিং ছিল, হালকা পাতলা লাইটিং ছিল। তো আমার কাছে নজরে ভালো লাগলো, বিধায় আমি করে ফেললাম। তোমরা তো জানোই যে যেটা আমি ভালো মন্দ দেখি তোমাদেরকেও দেখাই, যেটা আমি খাই তোমাদেরকে খাওয়াতে তো পারি না অ্যাকচুয়ালি, তারপরেও তোমাদেরকে আমি দেখাই, যা আমার সাথে হয় সব কিছু আমি তোমাদেরকে জানাই, ওকে। ইয়া, কেন? কারণ আমি তোমাদেরকে ভালোবাসি। তো যাও, দেখো দেখো দেখো। তো এটাই ছিল আজকের ভিডিও।
আর যাই হোক আজকের দিনটা এখন আমি কিছুক্ষণ পরে আবার বের হব, বাইরে যাব, তো দেখা যাক বাইরে যেয়ে আবার কি কি ভিডিও করা যায় কি করা যায় না সবকিছু আবার তোমাদেরকে এসে আমি আবার এক্সপ্লেন করবো। ওকে ইয়া, তো যাই হোক আজকে মানে কালকে সন্ধ্যার সময় আমি যে খাবার দাবার খেয়েছিলাম, যেখানে ঘুরে ফিরেছিলাম, ওটার ভিডিও আমি আর কি এখন তোমাদের সাথে এসে করলাম। আর এটাই, তো যাই হোক ব্যাপার না, আবার এখন বের হবো, বের হয়ে দেখা যাক কি হয় কি না হয়। কালকের দিনটা আবার তোমাদেরকে আমি আপডেট জানাবো। আর অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে তাহলে সাবস্ক্রাইব করো, তাহলে কালকের দিনটা আবার একটা মজার একটা ভিডিও নিয়ে আমরা হাজির হবো। ওকে ইয়া, তো এটাই। তো এখন তোমাদেরকে আমি আনফরচুনেটলি এটাই বলবো যে দ্যাটস ইট ফর টুডে। তার মানে আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দাও, কমেন্ট করো, শেয়ার করো, ব্লা ব্লা ব্লা। রিচ ফর এভার বেবি, রিচ ফর এভার কিন্তু মন থেকে পকেট থেকে না। ওকে ইয়াপ, দেখা ব্যাপার কালকে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আমার অন্য সব ভিডিও দেখতে থাকো। আর এই হুডিটা পরে আমাকে কেমন লাগছে বলো, সবাই অ্যাকচুয়ালি আমার অনেক বেশি সুনাম করছে। ওকে ইয়াপ, তো ওটাই, বাই। আই লাভ ইউ, ইউ, আমি তোমাদেরকে অ্যাকচুয়ালি ভালোবাসি কোয়ালিটিফুল খাবারের মতো। ওকে ইয়া, কোয়ালিটিফুল খাবারের মতো। টাটা।